তুমি চাইছো আমারে, আমি চাইছি তোমারে, কিন্তু দিন শেষে কেউ কাউরে পাইলাম না। এত বছরের সম্পর্কেও এক সেকেন্ডও তোমার সাথে কথা ছাড়া থাকিনি। আজ বহুদিন হয়ে গেল তোমার সাথে কোনো কথা বলিনি। আমি জানতাম যে আমি তোমাকে পাবো না, কিন্তু এই কথাটি আমি তোমাকে কখনোই বুঝাতে পারলাম না। পরিবারের কথা শুনতে গিয়ে তোমাকে হারিয়ে ফেললাম, কিন্তু আজ সত্যি বুঝতে পারতেছি তোমাকে না পাওয়ার কষ্টটা। যেখানে কথা ছিল তোমাকে নিয়ে দূরে কোথাও চলে যাওয়ার, সেখানে তুমি আসলে ঠিকই, কিন্তু আমি তোমার সাথে গেলাম না। যে অবিচার আমি তোমার সাথে করেছি এটা কখনোই ক্ষমার যোগ্য না। তোমার কথা মনে হলে দম বন্ধ হয়ে আসে, কিন্তু আমি জানি মৃত্যু আসলেও আর তুমি আমার হবে না। তোমার স্মৃতি নিয়ে আমি এখন আর ভালো নেই। তুমি ভালো থেকো আমার না পাওয়া ভালোবাসার মানুষ, ভালো থেকো তুমি।